জেলে ভাই ধরে মাছ মেঘের ছায় রাখাল বাজায় বা শিখেতে যায় বেলা চাষা ভাই করা চাষ কাজে নেই হেলা সোনার ফসল ফলে খেত বড়া দান সকলের মুখে হাসি গান আর গান আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কেন লিখেছেন শামসুর রহমান। ঝক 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 টেম চলেছে টেম চলেছে রাত্র করে ওই টেম চলেছে টেম চলেছে টেমের বাড়ি কই একটু দেড় আসার সাথে যাই মাত্রের লাগবেন ফুলের উপর লাগে লাগে ঝমঝমা ঝমঝম নমস্কার, আমি মুগ্ধ আবৃত্তি করছি কবি অন্নদা শঙ্কর রায়ের নিমন্ত্রণ। যাচ্ছ কোথা চাংরি পোতা কিসের জন্য নিমন্ত্রণ? বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভোজন প্রসাদই ভোজন, কেমন প্রসাদ যা খেতে সাপ? কি খেতে চাও ছানার পোলাও? ইচ্ছে কি আর সর পুরিয়ার? আহ কি আই রাবিরি পাই, এইকে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলা সবরি কলা, এবার থামো ফসলি আমো। আমিও যাই না মশাই, ধন্যবাদ। আমাদের দেশের সকলের মুখে আসে গান আর গান। আসসালামু আলাইকুম, আমার নাম রাজিব খান চৌহান। আমি একটা কবিতা বলব, কবিতার নাম পাখির মতো। লিখেছেন কবি আল মাহমুদ। আম্মা বলেন পড়বে শোনা, আপা বলেন মন দে পাঠিয়ে আমার মন দে শোনা। কাঁঠাল চাপার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে মধুর কাছে থাকতে। বকুল ডালে মুখে থাকে পাখির মুখে
সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলি কুলটায় দুধ ধরা ওই চাঁদের বাতি ফেরে তারা উল্টায় তখন কেবল ভাবতে থাকি কেমন করে কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো তোমরা যখন শীত ছোপরা মানুষ হওয়ার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ রাফিউল ইসলাম আমি একটি কবিতা বলবো কবিতার নাম কোনেক মাকে লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ কুমড়ো ফুলে ফুলে রয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বলি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল সেয়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ছুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করে না মাত্র আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপর রাগ করতে পারি নারকেলের তীরে কোটে উর্কি ধানের মুরকি ভাজে সেটা সেটা আর কত কি তার খোকা যে বাড়ি ফিরবে কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা বুই লতাটা নেতানো খোকা এলি সাপটা চোখে মা তাকায় উঠানে উঠানে তার ফার দাওয়ায় বসে মা আবার ধান বানে দিল্লি ধানের খই ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভর স্নেহের রোদে ভিটে ভরেছে ক্লান্ত খোকা আমার নাম রাইসা আমি প্রথম শ্রেণীতে পড়ি আমি একটা কবিতা সৃষ্টি করবো কবিতার নাম ট্রেন লিখেছেন শামসুর রহমান ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই একটু জুড়ে ট্রেন ছুটে যায় মাটিরলি বন ফুলের উপর বাজনা বাজে ঝঞ্ঝনা ঝঞ্ঝন আসসালামু আলাইকুম আমার নাম সোহা আমি একটি কবিতা বলব কবিতার নাম ট্রেন চলেছে ঝকঝক ঝক ট্রেন চলেছে নাতিপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়িতে একটু জিরাও ফের ছুটে যায় মাঠের ওলে বন ফুলের উপর বাজনা বাজে ঝঞ্ঝনা ঝঞ্ঝন আসসালামু আলাইকুম আমার নাম তাসকিয়া রহমান জহা আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম আমার পরিচয় লিখেছেন সৈয়দ শামসুল হক আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আর পথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কমলি আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্চা পদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সহদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি ওই বস্ত্রের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালযুগ গ্রামের চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড় পুরের বৌদ্ধবিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল
মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারভুইয়ার থেকে আমি তো এসেছি কমলার দেহি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজিশরিয়ার থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে এসেছি বাঙালি কুটিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্র বাসা লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আমার নাম জিনিয়ে ইসলাম আয়েশা আমি প্রথম শ্রেণীতে পড়ি আমি একটি কবিতা বলবো আমার কবিতার নাম আসমানি পল্লী কবি জসিম উদ্দিন আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও রহিমুদ্দি ছোট্ট বাড়ি রসুল পরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি বলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে তারই তলে আসমানিরা থাকে বছর ধরে পেটটি ভরে পাই না খেতে বুকের কখন হার সাক্ষ্য গেছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি কাপড়তে নিপে গেছে দারুণ অবাক আসি পরম তার শতেক তারি শতেক ছেড়াবাস সোনালি তার গা বরণে করেছ প্রহাস ঘুমর কালো চোখ দুটিতে নেই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুর রাশি রাশি বাঁশির মতো সুতি গলায় ক্ষয় হয়ে তাই কেড়ে ক্ষয় সুযু নয় যে শেষ গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ি ধরে পদ্ম পুকুর ভরে পেঁগে ছানা শেওলা পানা কিল পিল পিল করে মিলিয়ার মশক শেখা বীজ বলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিতেই চলে পেটটি তাহার দুজার বৈদ্য ডেকে ঔষধ করে ওই সোনা হিয়ার সকলকে ধন্যবাদ।